একটা ওয়াশ করতে আপনার 5 থেকে 10 মিনিট লাগে, মানে একদম শুকিয়ে বের হবে। 5 থেকে 10 মিনিটে শুকিয়ে বের হবে? শুকিয়ে বের হবে। এটা সম্পূর্ণ কিন্তু স্টিল বডি, যেগুলো টেকসই মজবুত, অনেক হেভি। সার্ভিস ওয়ারেন্টি 5 বছর, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসেস। আচ্ছা, সম্পূর্ণ আছে, যেটা আপনি জং মরিচা কিছু ধরবে না। আচ্ছা, ওই ড্রাই করার পর এখানে আমি যাব শুকিয়ে হ্যাঁ, ওখানে শুকিয়ে যাবে, এখানে আপনি বের করে আপনি পড়তে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা দেখাবো সবারই দরকার, সবাই রাখতে চায় বাসায়, সেটা কি? সেটা হচ্ছে ওয়াশিং মেশিন। কারণ ওয়াশিং মেশিনের প্রয়োজনীয়তা প্রত্যেকটা ফ্যামিলি থাকে, কেউ নিতে চায়, কেউ নিতে পারে না বিকজ অফ দামের জন্য। তো আজকে আমরা কম দামের মধ্যে ভালো মানের কিছু ওয়াশিং মেশিন দেখানোর চেষ্টা করব। বরাবর মতো আমি চলে আসছি গাইস হোলসেল বাজারে, যারা মূলত অনলাইন অফলাইনের মধ্যে একটি ভাইরাল প্রতিষ্ঠান। বাংলাদেশের বুকে এই কিচেন আইটেমে এবং হচ্ছে এই ধরনের বাসা বাড়ির যে আইটেমগুলো আছে তারা হচ্ছে হোলসেল দামে ছেড়ে দিচ্ছে। দ্যাটস ওয়াই তারা হচ্ছে, তাদের নামই হচ্ছে হোলসেল বাজার। আর আমাদের ভিডিও থেকে আপনারা প্রুফ পেয়ে যাবেন যে তাদের এখানে কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন। আর আমাকে ভিডিওতে হেল্প করছে তামিম ভাই। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে কোশ্চেন ভাই, আপনারা কি হোলসেল করেন না খুচরা বিক্রি করেন? ভাই আমরা হোলসেল করে খুচরাও করি, আমরা হোলসেল দামে খুচরা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে আপনাদের হোলসেল দামে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, এখন যেহেতু আমরা বলতেছি, আসলে বললেই তো হবে না, যারা ভিডিও দেখে তারা কিন্তু ভিডিও যাচাই বাছাই করলেই বুঝতে পারবে। হ্যাঁ অবশ্যই। জি, ফার্স্ট টাইম আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন? ভাই আমি দেখাবো যে ওয়াশিং মেশিন। জি, দেখা যাচ্ছে বাসায় অনেক মুরব্বিরা থাকে, তারপরে অনেক মা বোন থাকে যে ঠান্ডা জাতীয় রোগগুলো বেশি, যেরকম বাবুর যে বাচ্চা আছে যাদেরকে তারা ঠান্ডা করতে পারে না, জামা কাপড়, বাবুদের জামা কাপড় অনেক হয়, কিন্তু কারণ বাবুর কিছু পরপর নোংরা করে, সেক্ষেত্রে ওয়াশ করতে গেলে কি হয়, ঠান্ডা জাতীয় যে রোগগুলো সেগুলো বেশি হয়। আবার বাসা অনেক মুরব্বী আছে যেটা ধুতে পারে না, কোমরে ব্যথা থাকে, করতে পারে না। আর এখন তো জানেন বাসা বাড়িতে কাজের উপর অনেকটা, আবার অনেক সময়ও পায় না, সময় পায় না, মানে টাইম নেই কিরকম যে ধুবে, অথবা যেরকম অফিস আদালতে চাকরি করে দুজনে হাজবেন্ড ওয়াইফ, কিন্তু ওয়াশ করার মতো জামা কাপড় এখনই নেই, কিন্তু তার জন্য নিয়ে আসলাম কি মিয়াকো ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন তো হলে হবে না, কোম্পানি দেখতে হবে, সেটা হলো মিয়াকো কোম্পানি। এখানে পাবেন আপনি ডিজিটালও পাবেন, আবার আপনার ম্যানুয়ালও পাবেন। আচ্ছা, একটা হলো পুরো ফুল অটো ডিজিটাল, যেটা মানে আপনি সম্পূর্ণ জামা কাপড় দিবেন, ওয়াশ করে একদম কি শুকিয়ে বের হবে, একবার শুকিয়ে বের হবে। তাই নাকি? মানে হ্যাঁ, আপনি দোনটা, এটা হলো বড় সাইজ, এটা হলো ছোট সাইজ। আচ্ছা, এই দুটো যেটা দেখতেছেন সেটা হলো আপনি জামা কাপড় দিবেন, একদম টাইম বাই টাইম হয়ে একদম ওয়াশ হয়ে শুকিয়ে বের হবে। আচ্ছা, সিস্টেমটা একটু বলে দেন। সিস্টেমটা একদম ইজি সিস্টেম, আমি বলে দিই। এখানে আপনি পাওয়ার অন করবেন, ভিতরে অনেক এক্সেসরিজ আছে, বের করে দেখাই আপনাকে একটু। আচ্ছা, এর সাথে দুটো পাইপ পাবেন। একটা হলো গরম পানি ঢোকার জন্য, একটা ঠান্ডা পানি বের হওয়ার জন্য। আচ্ছা, ওকে। এখানে একটা আছে, আপনি এখানে দিয়ে দিবেন। এই আপনি চালু করলাম, এই যে স্টার্ট। আচ্ছা, এখানে সব লেভেল দেওয়া আছে। আচ্ছা, ওকে, চলতেছে। এটা কতক্ষণ লাগবে এটা ওয়াশ হতে? একটা ওয়াশ হতে আপনার 5 থেকে 10 মিনিট লাগে, মানে একদম শুকিয়ে বের হবে। 5 থেকে 10 মিনিটে শুকিয়ে বের হবে। আর লক সিস্টেম দেওয়া আছে, আপনি ব্লক করতে পারবেন। হ্যাঁ, সব টাইমার দেওয়া আছে। এখানে আপনার অপশন দেওয়া আছে। কতগুলো কাপড় একসাথে দেওয়া যায় ভাই? আপনি যদি চান 10টা, মানে এটা 8 কেজি, তো আপনি চাইলে 8টা 10টা 15টা কাপড় একসাথে দিতে পারবেন। যে ফ্যামিলিতে বেশি মেম্বার অথবা মানুষ বেশি, তারা যদি এরকমটা নিয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বেশিক্ষণ লাগবে না। ওকে, আচ্ছা, এখানে ভাই কি মেডিসিন কি লাগে? আপনি যে স্বাভাবিক আমরা যেমন পাউডার গুলো দিন, সেই পাউডার গুলো দিবেন। হ্যাঁ, দিয়ে দিবেন। আপনি জামা কাপড় যা আছে সব এখানে দিয়ে দিবেন। আচ্ছা, দিয়ে জাস্ট স্টার্ট করে দিয়ে ঢেকে দিবেন। হ্যাঁ, ঢেকে দিবেন। আর জামা কাপড় শুকিয়ে বের হবে কোন জায়গা দিয়ে? এখান থেকে আপনি হবে, এখানে পানি শুকাবে, ও পানি শুকানোর পর ও নিজে তৈরি হবে। আচ্ছা, শুকানোর পর পানি চলে যাবে, যে ওই ডাই করবে এটাকে। হ্যাঁ, ওটাই ওই করবে। আয়রন সম্পূর্ণ এসএস। আচ্ছা, সম্পূর্ণ এসএস, যেটা আপনি জং মরিচা কিছু ধরবে না। আচ্ছা, ওই ড্রাই করার পর এখানে তবে যাবো শুকিয়ে। হ্যাঁ, ওখানে শুকিয়ে যাবে, এখানে আপনি বের করে আপনি পড়তে পারবেন একদম ইজিলি। আচ্ছা, এটা হলো বড় সাইজটা, এটা হলো আপনার 8 কেজি, যেটা এটা 8 কেজি। হ্যাঁ, এটা 8 কেজি। এটা সাইজ হয় দুইটা, এটা হলো 8 কেজি, এটা হলো 10 কেজি। এটা 10 কেজি। হ্যাঁ, এটা 8 কেজি সাইজ। আর যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, ধরেন 15 জন 20 জন অথবা 10-15 জন ফ্যামিলি মেম্বার বেশি, তাদেরকে এটা বড় সাইজটা নিবে। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসে ভাই? ভাই এটা বিদ্যুৎ বিল একদম সাশ্রয় ভাই। আপনি তো সারাদিন আর ব্যবহার করবেন না, দেখা যাচ্ছে দৈনিক একবার কি দুইবার ব্যবহার করবেন। না, দৈনিক তো একবার দুইবার হবে না ভাই, মানে হয়তো বা সপ্তাহে 2-3 দিন। সপ্তাহে 2 দিন না, দৈনিক ধরেন 2বার করে হবে। আচ্ছা, যদি আপনি দৈনিক 2বার যদি করে নেন, তাহলে আপনার মাসে 200 টাকারও কম আসবে। তাই? হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, যদি আপনার মাসে 200 টাকারও কম আসবে, যদি আপনি প্রতিদিন 2বার করে ওয়াশ করেন, সকালে একবার ওয়াশ করেন, বিকেলে একবার ওয়াশ করেন, সেক্ষেত্রে আপনার 200 টাকা আসবে। শুধুমাত্র গুঁড়ো সাবানের খরচটা? জাস্ট খরচটা, সাবান তো এমনি খরচ করতে না, পরিষ্কার হবে কি করে? বুঝতে পেরেছি। এটা ডিজিটাল, এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু স্টিল বডি, যেগুলো টেকসই মজবুত, অনেক হেভি। প্রাইস কত পড়বে এটার? এটা প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, আমি বলে দেব। আর আপনারা যদি বলে দিই, এখানে কিন্তু সবকিছু অপশন দেওয়া আছে, হাই, মিডিয়াম, লো, যা আছে সব কি করবেন, ওয়াশ, রিং,
স্পেন মানে সবকিছু দেওয়া আছে আর অটোমেটিক সব ডাই হবে লক কুইক সিস্টেম ওয়াশ দেওয়া আছে, আছে বিগ পজিশন আছে, স্ট্যান্ডার্ড আছে, সব আছে এটা লক দেওয়া আছে আপনি লক করে রাখতে পারবেন আচ্ছা এই দুইটা হলো ডিজিটাল সম্পূর্ণ ডিজিটাল আপনি অটোমেটিকলি কাপড় দিবেন মানে ওয়াশ হয়ে শুকিয়ে বের হবে আচ্ছা এই দুটোর প্রাইসটা বলে দেন ভাই এটা প্রাইস টাইম বলতে একটা সাথে তিনটা একসাথে বলবো আচ্ছা বলেন এটা হলো একদম ম্যানুয়াল মানে ম্যানুয়াল বলা হয় এটা মানে আপনার এখানে এক পাশে হলো ওয়াশ করবেন আর এই পাশে শুকাবেন আর এই পাশে শুকাবেন যেটা সেটা হলো আপনার 80% শুকাবে মানে সম্পূর্ণ 80% শুকিয়ে যাবে আচ্ছা সেটা দিয়ে আপনি মানে অফিস আদালতে যেতে পারবেন আচ্ছা এখানে আপনি ওয়াশ করার পর এখানে আপনি শুকানোর জন্য যেতে হবে ওকে এর দুইটা পার্থক্য এটা হলো ম্যানুয়াল এটা হাত দিয়ে দিত এখানে তার এটা ম্যানুয়াল আর এটা হলো অটো যেটা মানে দিলে আপনি সম্পূর্ণ ওয়াশ হয়ে বের হবে ম্যানুয়ালটা কি নাম ভাই এটা কি ম্যানুয়ালটা আপনি এটা সাইজ হলো 8 কেজি এটাও মিয়াকো ব্র্যান্ডের আচ্ছা ফাইবার বডি কিন্তু অনেক হেভি কোয়ালিটি আচ্ছা গ্যারান্টি কত বছর ভাই এটা ভাই মিয়াকো ব্র্যান্ডে ভাই গ্যারান্টি লাগে না তারপরে কোম্পানির সাথে আমরা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সার্ভিস ওয়ারেন্টি 5 বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস আর যারা নিতে যাবে ঢাকার বাইরে ভাই যারা ঢাকার ভিতরে নিতে যাবে ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি থেকে আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত দিতে পারি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর আমাদের বিকাশ নম্বরে কিছু টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন আচ্ছা প্রাইস গুলো বলে দেন এখানে প্রাইস গুলো বলতে এটা যেটা দেখেন ডিজিটাল যেটা ম্যানুয়াল 8 কেজি সেটা পড়বে মাত্র 13500 টাকা 13500 মাত্র 13500 টাকা আচ্ছা এটা হলো যেটা ডিজিটালে 8 কেজি যেটা দেখতেছেন এটা হলো ডিজিটাল পুরো স্টিল বডি আর হেভি কোয়ালিটি দেখতেছেন এটা পড়বে মাত্র 27500 টাকা এটা কি ফিক্সড প্রাইস না একবারে ফিক্সড প্রাইস না বার্গেনিং প্রাইস হলো তো আমি বলে দিব ভাই আপনি দোকানে এসে বার্গেনিং প্রাইস সেটা হলো বার্গেনিং প্রাইস হয়ে যাবে সেটা দোকানে এসে মানে বার্গেনিং করে আমরা একটা ভিডিও করে এই উদ্দেশ্যে যাতে আপনি সবাই বুঝতে পারেন যে প্রোডাক্টের দাম কত প্রোডাক্টটা কেমন সেই কারণে আমরা একটা ভিডিও করা হয় আচ্ছা তারপরে এটা হলো 10 কেজি বড় সাইজ বিগ সাইজ যেটা দেখতেছেন এটা পড়বে মাত্র 30500 টাকা 30500 টাকা যেটা নিতেছেন সেটা বড় সাইজটা 10 কেজি যেটা দেখতেছেন সেটা পড়বে মাত্র 30500 টাকা আচ্ছা 8 কেজি যেটা দেখতেছেন সেটা পড়বে মাত্র 27500 টাকা আচ্ছা আর এই পাশে দেখছেন অ্যানালগ যেটা বলি আমরা সেটা 8 কেজি সেটা পড়বে মাত্র 13500 টাকা ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন একটু আমাদের শপের অ্যাড্রেসটা সবচেয়ে শর্টকাট যেটা আমাদের নিউ মার্কেট এরিয়ার সবচেয়ে বড় যে বিল্ডিংটা আমরা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস বলে থাকি সেই বিশ্বাস বিলাসের নিচতলা আমাদের দোকানটা অবস্থিত আমাদের দোকান নাম হলো হোলসেল বাজার আর দোকান নম্বর হলো 1516 আচ্ছা ওকে সো বন্ধুরা তারপর আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে আপনারা এখানে চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এখান থেকে আপনারা নাম্বারে কালেক্ট করে আপনারা অর্ডার করতে পারেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেতে কুরিয়ার কন্ডিশনে তারা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকবে আপনারা যদি চান হোম ডেলিভারি আপনারা যদি চান যে ভাই আমরা হোম ডেলিভারি চাই আপনারা কিন্তু সেটাও পেয়ে যাবেন তো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম